ब्रह्ममार्गोपदर्शकं प्रेमभक्तिविनायकं शान्तिस्वस्तिविधायकं आचार्य प्रवरं नमे। परम पूज्यपाद श्री शिवरदांगर आतुल सले मोर कोटि कोटि प्रणाम। आचार्य देव वर्तमान आचार्य देव श्री शिवरदांगर श्रीचरण मोर अनंत कोटि प्रणाम तथा समस्त इष्ट परिवार आतुल सले मोर स्वभक्ति अनंत कोटि प्रणाम। आजर एक पवित्र सत्संग बरेण्य पुरधा श्रीजुक्त सुभाष भाई मोर अति आपणार, खाली मोर नुह समस्त अति आपणार तथा ये पवित्र सत्संग उपस्थित समस्त सहप्रतिनिधि और धैर्य जाजक मंडली प्राणर गुरु भ्रता मातृमंडली समस्त मोर हार्दिक जय गुरु प्रीति एवं शुभेच्छा। जो मैंने आज श्री श्री ठाकुर निकट भोग प्रदान कर सत्संग आयोजन कर श्री श्री ठाकुर श्रीचरण से सार्विक मंगल कामना करवा सहित जो उद्देश्य से मैंने सत्संग आयोजन कर उद्देश्य सफल हो श्री श्री ठाकुर से कामना पूर्ण करतु यहाँ श्री श्री ठाकुर रातुल चल रे एकमात्र विनती एवं प्रार्थना। सुभाष भाई मत मो विषय बहुत कथा कहले किसी गुण नथिले मध्ये जे जाकु भल पाए ताकु टिक गुण चढ़ी बढ़ी कहे निश्चित भाव किसी कहवा आगु मु मन कथा टिके कहे मु विशेष भल कही पारे भाषा मध्य से उन्नत नुहे अभिव्यक्ति टिके दुर्बल ताछड़ा ज्ञान मध्य नुहे तेनाली टॉपिक कहवाक जो ज्ञान दरकार जो अनुभूति दरकार से गुड़ा मो पाखे ना तेणु मुझे पछ घुंचा दिए कहवाक भय लगे तथापि सुभाष भाई मत जो निर्देश दे कि कहवाक पड़ब एवं गोटे साहस ये लिंक रे प्रश्न उत्तर कार्यक्रम बहुत उच्चकोटीर हुए बहु विज्ञ प्राज्ञ अनुभूति संपन्न व्यक्तित्व मानक समावेश घटी थाए तेणु ये उच्चकोटीर आलोचना बहु भाव शुणी धन्य हो लिंक गुड़ाक जिते अटेंड कर पारे से शुणे से गुड़ाक अन्न समय यूट्यूब जहाँ भी हो मत कह पड़ चरित्र पर सुभाष भाई मत निर्देश दे चरित्र का कहुए चरित्र गोटे व्यापक तार अर्थ व्यापक भाव तार बहु व्यापक तार विश्लेषण थाए मुझा बुझी श्री श्री ठाकुर जहाँ कहती जदि सम्यक भाव से व्याख्या कर पारुनी बोध ना तथापि कहवाक गले ये मनीष हूँ गोटे सामाजिक प्राणी से समाज रे परिवेश उपरे तार जन्म रु मृत्यु पर्यंत निर्भर करने को पड़ी था एवं ये परिवेश रु ये समाज रु एवं खाली तार समाज परिवेश नुहे देश एवं समग्र विश्व रु तार बचार उपादान उपकरण गुड़ाक तक संग्रह करने को पड़ी था तेणु ये परिवेश रु निजे बचा वृद्धि पाई जीवन उपादान गुड़िक संग्रह करने जो कौशल जो आचार जो व्यवहार जो ज्ञान दरकार से गुड़ाक से यथाथ प्रयोग कर जीवन उपादान गुड़िक आहरण करे ये जीवन उपादान गुड़िक आहरण करने जे जेते चालाक चतुर पंडित ज्ञानी से परिमाण से गुड़ाक आहरण करने को संभवपर हुए तेणु ये समाज रे धनी व्यक्ति अच्छा अरबपति अच्छा भिकारी अच्छा छोट छोट ठेलाबार अच्छा मनीष तो सब समान प्रत्येक मनीषर हृदय
ভগবানঙ্কর পাদচিহ্ন ଅଛି। ସେ ମୂର୍ଖ ହଉ ପଣ୍ଡିତ ହଉ, ସମାନ ଯୋଗ୍ୟତା, ସମାନ ଆଶୀର୍ବାଦ ସମସ୍ତଙ୍କୁ ଭଗବାନ ଦେଇଛନ୍ତି, ଈଶ୍ୱର ଦେଇଛନ୍ତି। କିନ୍ତୁ ସେଇଟାକୁ ବ୍ୟବହାର କରିବା, ତାକୁ ବୁଝିବା, ତାକୁ ଅନୁଭବ କରିବାର ପ୍ରଣାଳୀ, ଯାହାର ଯେତେ ବେଶୀ ସେ ସେତେ ଯୋଗ୍ୟ, ଆଉ ଯାହାର ଯେତେ କମ୍ ସେ ସେତେ ବଞ୍ଚିତ ହୁଏ ଏଇ ଉପାଦାନ ସଂଗ୍ରହ କରିବା ପାଇଁ। ତେଣୁ ଏଇ ଯୋଉ ଜୀବନୀୟ ଉପାଦାନ ଗୁଡ଼ାକ ସଂଗ୍ରହ, ଆମେ ମଣିଷ ହେଇକି ଜନ୍ମିଛୁ, ଉଲଗ୍ନ ଭାବରେ ଆସିଥିଲୁ ଅସହାୟ ଭାବରେ, ଆଉ ଯିବୁ ମଧ୍ୟ ଅସହାୟ ଭାବରେ ଯିବାକୁ ପଡ଼ିବ। ଏଇ ଯୋଉ ମଧ୍ୟବର୍ତ୍ତୀ ସମୟ, ଏଇ ମଧ୍ୟବର୍ତ୍ତୀ ସମୟରେ କିଏ ସମ୍ରାଟ ହୁଏ, କିଏ ଭିକାରୀ ହୁଏ, କିଏ ଖୁନି ହୁଏ, କିଏ ଡକାୟତ ହୁଏ, ତାର କାରଣ କ'ଣ? ନା, ଯୋଉ ପରିବେଶ ଯୋଉ ଅଛି ତାର ପ୍ରତି ବ୍ୟବହାର, ତାର ପ୍ରତି ତାକୁ ମେନିପୁଲେଟ୍ କରିବାର କାଇଲା, ଆଚାରରେ, ବ୍ୟବହାରରେ, କର୍ମରେ। କର୍ମରେ ଯିଏ ଯେତେ ପାରଦର୍ଶୀ ହେଇ ଉଠେ ସେ ସେତେ ଯୋଗ୍ୟ ହେଇ ଉଠେ। କେହି ଡକାୟତ ହୁଏ, ଚୋର ହୁଏ, ଭିକାରୀ ହୁଏ, ସମ୍ରାଟ ହୁଏ, ସନ୍ଥ ହୁଏ, ଏଇ ଆଚାର, ବ୍ୟବହାର, ପରିବେଶ ବା ପ୍ରକୃତି ପ୍ରତି ତାର ସଚେତନତା, ତାର ଆଚାର, ବ୍ୟବହାର, କର୍ମର ମାଧ୍ୟମରେ ସେ ଯେଉଁ ଆଚରଣ କରେ ପ୍ରକୃତି ସହିତ, ପରିବେଶ ସହିତ, ସେଇଟାକୁ ଚରିତ୍ର କୁହାଯାଏ। ଉଦାହରଣ ସ୍ୱରୂପ ଗୋଟିଏ ଉଦାହରଣ ଦିଆଯାଇପାରେ ଯେ ଗୋଟିଏ ଆମେ ପ୍ରତ୍ୟେକ ମୁହୂର୍ତ୍ତରେ ଏଇ ପରିବେଶ ସହିତ ଇଣ୍ଟରାକ୍ସନ୍ କରିଥାଉ, ପ୍ରତ୍ୟେକ ମୁହୂର୍ତ୍ତରେ ଆମମାନଙ୍କୁ ପରିବେଶ ସହିତ ସର୍ବଦା ସଜାଗ ରହିଯାଇଛି, ଚାଲିବାକୁ ପଡ଼େ। ମୁଁ ବଜାର ଯିବି, ଅଫିସ ଯିବି, ରାସ୍ତାଘାଟରେ ଯିବି, ବିଭିନ୍ନ ପ୍ରକାର ସଂଘର୍ଷ ଥାଏ, ବିଭିନ୍ନ ପ୍ରକାର ପ୍ରତିକୂଳ ଅବସ୍ଥା, ଅନୁକୂଳ ଅବସ୍ଥା ଇତ୍ୟାଦି ପ୍ରତ୍ୟେକ ମୁହୂର୍ତ୍ତରେ ଲାଗିଥାଏ। ସେଇ ସଚେତନତା ଯାହାର ଯେତେ ବେଶୀ ସେ ସେତେଟାକୁ ମେନିପୁଲେଟ୍ କରିପାରେ, ତାର ଆଚାର, ବ୍ୟବହାର, ତାର କର୍ମ ମାଧ୍ୟମ ଦେଇକି। ଗୋଟେ ମୋ ଛୋଟ ମୋ ନିଜର ଘଟଣା ମୁଁ କହୁଛି, ପରିବେଶକୁ ଆମେ କେମିତି ମେନିପୁଲେଟ୍ କରିବା। ଧରନ୍ତୁ ଗୋଟିଏ ଲୋକ ଆସିକିରି ମୋତେ ଗାଳି ଦେଲା, କୌଣସି କାରଣରୁ, ଭୁଲ ବୁଝାମଣାରୁ ଗାଳି ଦେଲା, ମୁଁ ବି ତାକୁ ଗାଳି ଦେଲି, ତାକୁ ଝଗଡ଼ା ହେଟି ହେଲା, ଥାନା ଗଲୁ, ଶତ୍ରୁତା ତିଆରି ହେଇଗଲା। କାରଣ ସେ ବି ବୁଝେନି, ମୁଁ ବି ବୁଝିଲି ନାହିଁ। କିନ୍ତୁ ମୁଁ ଯଦି ତାକୁ ଠିକ ଭାବରେ ବୁଝେଇ ପାରିଥାନ୍ତି, ହୁଏତ ସେ ଅବସ୍ଥାଟା ହେଇନଥାନ୍ତା। ଥରେ ହେଇଛି କ'ଣ, ମୋ ପୁଅ ସେତେବେଳେ ବଡ଼ ପୁଅ କ୍ଲାସ୍ 7ରେ ପଢ଼ୁଥାଏ, ତ ସେ ରାସ୍ତାରେ ଯାଉଥିଲା, ତାର ଜଣେ ସାଙ୍ଗ କ୍ଲାସମେଟ୍, ଆଉ ଗୋଟେ ତା ଝିଅଟା ବି କ୍ଲାସମେଟ୍, ସେଇ ଝିଅଟା ଯାଉଛି, ସେଇ ଝିଅଟାକୁ ସେ ପୁଅଟା ବହୁତ ଚିଡ଼େଇଲା ତାକୁ। ପିଲାମାନେ ସବୁ ଚିଡ଼ାନ୍ତି, ସେଠୁ ସେ କାନ୍ଦୁଥାଏ, ଇଏ ଯାଇ ପହଞ୍ଚିଲା, ତାକୁ କାଦୁଅ ଛିଟୁଥାଏ, ତା ଛଡ଼ା ଡରଉଥାଏ, ସେଠୁ କହିଲା ତୁ ଏମିତି କରନା ତାକୁ, ସେ ମାନୁନି, କହିଲା ପିଟିବି ଦେଖିବୁ, ଗୋଟେ ବାଡ଼ି ଧରିଲା, ଆଉ ତାକୁ ଧମକେଇଲା, ସେଠୁ ସେ ଘରକୁ ପଳେଇଲା। ଇଏ ଗୋଟିଏ କଥା କହିଲା, ମୁଁ ଯାଉଛି ତୋ ବାପାକୁ କହିଦେବି, ସେଇଟା ସେ ଭୟଭୀତ ହେଇକିରି ସେ ତାର ବାପାକୁ ଯାଇକିରି କହିଲା, ମୋତେ ପିଟିଲା, ମାରିଲା, ମୋର କିଛି ଦୋଷ ନାହିଁ ଇତ୍ୟାଦି ଇତ୍ୟାଦି। ତା ବାପା ବହୁତ ଟିଙ୍ଗା, ସେଇଠି ଚାକିରି କରନ୍ତି, ବହୁତ ସେ ଟିକେ କଥାରେ ରାଗିଯାଆନ୍ତି, ଦୁଇ ଚାରି ଥର ଅଫିସର ମାନଙ୍କୁ ପିଟାପିଟି ବି କରିଛନ୍ତି। ସେ କଥାରେ ବୁଝିଲେନି, ଗୋଟେ ବାଡ଼ି ଧରିକିରି ଚିତ୍କାର କରିକିରି ଆସିଲେ, କଲୋନୀ କମ୍ପେଇ ଦେଇକିରି ଆସି ପହଞ୍ଚିଗଲେ। ସେତେବେଳେ ମୁଁ ଘରେ ନଥିଲି, ସ୍କୁଲରୁ ଆସିନଥିଲି, ତ ଯେତେବେଳେ ସେ ସବୁ ଲୋକମାନେ ସବୁ ଦେଖିଛନ୍ତି, ମୋ ମା ସେତେବେଳେ ଥିଲେ ଘରେ, ତ ସେ ଆସିକିରି ଗେଟ୍ରେ କ'ଣ ଗଲା, ତାକୁ ଧର ମାର ଏମିତି କରୁଥାଏ, ଏ ବୁଝିପାରିଲେନି, କିଏ ହେଇଛି, ଆସ ଆସ ଘର ଭିତରକୁ ଆସ, ନା ଏମିତି ଏମିତି ସେ ମାରିଛି, ପିଟିଛି ମୋର ପୁଅକୁ, ଏମିତି ସେ କାନ୍ଦୁଛି ଇତ୍ୟାଦି, ନା ହଉ ଠିକ ଅଛି, ବସ ବସ ବସ, କାହିଁକି ପିଟିଲା, ତା ତ ଭାରି ଦୁଷ୍ଟ ହେଇଛି, ସେ ତ ନାହିଁ। ଆଚ୍ଛା ତୁମେ ଆମ ଘରକୁ ଆସିଲ, ସେ ତାକୁ ସେଠି କାନଟା ମୁଡ଼ି ଦେଇଥିଲେ ହେଇନଥାନ୍ତା, ତାକୁ ତ ଧମକେଇ ଦେଇଥାନ୍ତ, ତୁମେ ଆମ ଘରକୁ ଆସିକିରି ଏତେ ରାଗିବା ଅପେକ୍ଷା, ସେ ବି ତ ତୁମର ପୁଅ, ଏକା ସାଙ୍ଗରେ ସେ ପଢ଼ନ୍ତି, ତାକୁ ତ ତୁମେ ସେ କାନଟା ମୋଡ଼ିକି ଦୁଇ ଚାର ଚପଡ଼ାଇ ଲଗେଇ ଦେଇଥିଲେ ବି ସମାଧାନ ହେଇଯାଇଥାନ୍ତା, ଏତେ ଦୂର ଆସିବାକୁ ପଡ଼ନ୍ତା ନାହିଁ। ସେଠୁ ସେ ଧମକି ଗଲା,
কোলা ঠিক আছে, তা বাপা আসু, তা বাপা আসিলে তাকে ধরিকি মু তোম ঘরকু নিয়ে এবং তুমি তার যা শাস্তি দেব দেব, তা বাপা বি তো আসলে তাকে বহুত গালি দেব নিশ্চিত ভাবে। সেটু সেটি ধমকি গলা, সেটু কলা ঠিক আছে তুমি আসছে করে টিকে শরবত পিও। সেটু এই যে ব্যবহার পাইকি সে পুরাপুরি তাকে পুরাপুরি তার রাগ সব শান্ত হয়েগলা, ফেরিগলা। রাস্তায় তার পুত্রা জন টিচর আছে আমার পাখে, সে তার পুত্রকে কহিলা কলা ককা কুয়াড়ে যাইলু না এমতি এমতি, সে মাইতি সারর কু এমতি কে যাইলি না, তাপরে না যা হোক বহুত মতো ভালো লাগলা তাঁর মাটা এত স্নেহ করব কহিলে মাসরে না, তু তাকে কাহি যাউলু মতো কহিলুনি বা সার কু কহিলু তা ঘরে যা হাল্লা করতু তু তো ভারি ঠিঙ্গাল পড়া। তো যা হোক ধীরে ধীরে পরে দেখা হলো, তারপর কলা আজ্ঞা মোর ভুল হয়েছি ইত্যাদি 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 যা হোক। কহিবার তাৎপর্য হচ্ছে আমি পরিস্থিতিটাকে কেমতি ভাবে রিয়াক্ট করু, আমার চরিত্রে আমার আচরণে যে যেমতি রিয়াক্ট করি পারে। সন্ত কবির দাস ছিলে, সে ছিলা সন্ত, সে তো গোটে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিল, তাঁর পিতামাতার কোনসি পরিচয় নথিলা, গোটে তন্তী ঘরে জন্মিছিলে। বহুত সাত বর্ষ যেতবে তাঁর বয়স সেই সময় সে তার যে পালিত পিতামাতা দেহত্যাগ কলে, অসহায় হয়েকরি ভিক্ষ মাগিলে, বিভিন্ন পঙ্ক্তিরে ঐঠা চাটিলে, তারপরে ধীরে ধীরে রামানন্দঙ্কর সহচর্যরে আসিকি সে সন্ত হয়েগলে। যা হোক সন্ত কাইকি হলে, তো থরে তাঁকর যেতবে বহুত খ্যাতি যশ বুঢ়িলা, তাঁক পাখে হিন্দু আর মুসলমান সমস্তে তাঁক দীক্ষা নিয়ন্তি, তাঁক পাখে তাঁকু ভালো পাঁতি, প্রত্যেক দিন তাঁক ঘরে আলোচনা হুয়ে। তেণু কাজী যেমন মুসলমান কাজী মানে তাঁকর খ্যাতি কমিগলা, মুসলমান মানে তাঁক পাখু আসলে, হিন্দু মানকর এমানকর বি পণ্ডিত মানকর খ্যাতি ধীরে ধীরে কমিগলা বলে ভাবিলে সেমানে। তেমন সেতবে রাজা জনে মুসলমান রাজা ছিলে দিল্লির সম্রাট, তাকে যাই সেমানে বহুত কহিলে যে আজ্ঞা সে বহুত অপপ্রচার করছি ইত্যাদি ইত্যাদি খচমিচ কহিকি তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা কলে। তেমন সেমানে কহিলে দেখন্তু সে সেনা উপরে উপরে এমতি কৌছি, কিন্তু সে গোটে বেশা সহিত সে দুর্ব্যবহার করছে, গোটে বেশাকে সেমানে দুশ্চরিত্রা স্ত্রীকে পয়সা দিয়ে তাকে আনিকি কোর্টে হাজির কলে। সন্ত কবিরকে ডকাগলা, তাঁর ভক্ত মানে বি যাই যে গোটে স্ত্রীকে সে ধর্ষণ করছেন, এবং সেই স্ত্রী আসিকি কোর্টে কৌছি রজা পাখে। সে কবির পৌঁছিলে, সে রজা কহিলে তু ভারি ভণ্ড, লোক মানুষ ঠকাউছু, যা ঠকাউছিল মু শুনেছি, কিন্তু তুই স্ত্রী মানুষ বি এমতি ভাবে রেপ করছু, তু তাপরে দুর্ব্যবহার করছু হ্যাঁ কি না? কবির দাস কহিলে হ্যাঁ আজ্ঞা করছি, না তাহলে তোকে মৃত্যুদণ্ড দিয়া যাব, ইয়ার কোনো বিচার নেই, না আজ্ঞা দিও। কবির দাসঙ্কর ভক্ত মানে আশ্চর্য হলে, এই কি কথা, কোনসি দিন এটা সম্ভবপর নুহে। কবির কু কহিলা আজ্ঞা আপন মিছ কুহতি নাই, আপন কেবে করি নথিবে না, মু করিছি। সেটু রজাটাকে কহিলে তোকে মৃত্যুদণ্ড দিয়া যাব। তো সেই যে বেশা যে তাঁকু দোষারোপ করেছিল, সে কিছু দূরে যাই ছিড়া হয়েছে, দি ভাবুছি এত মধ্যে মু তো তাকে দেখিনি, কিন্তু সে হ্যাঁ কহিদলা কাইকি, তা মনটার ভারি সে গোটে চিন্তার পড়িগলা যে হ্যাঁ কাইকি কহিলা সে। তো সেটু তার ভক্ত মানে কান্দিলে কহিলে আজ্ঞা আপন তো মৃত্যুদণ্ড পাইবে, কিন্তু এটা যে মিছটা। সেটু সে কহিলা যে মু যেতবে জন্মিলি মোর জন্মিত পিতামাতাঙ্কর মুখ দর্শন মু করিনি, যে মা মতে জন্ম দেলা ফিঙ্গি দেলা সে না, কিন্তু গোটে অসহায় অবস্থায় হয়তো সে মতো ফিঙ্গি দিয়েছিল, নলে পুত্র কাই ফিঙ্গে না, মাতৃস্নেহ মু পাইলি না, যে মা মতে পালিত পালন কলা সে বি মধ্যে তার ঋণ সুজি পারিনি, জীবনে মতো গোটে দরিদ্র হত দরিদ্র কি কলি, আজি গোটে সুযোগ আসছি, আজ সেই মাতৃ ঋণটা পরিশোধ করবি। কলা কি মাতৃ ঋণ? কলা এই যে স্ত্রী লোকটা আসিছিল মো উপরে মিছ অভিযোগ দিয়ে সে গলা, মু বুঝি পারলি গোটে স্ত্রী লোক তার সতীত্বর কলঙ্ক পাই সে রাজদরবারে যেতবে আসিকি মিছ কুহে, নিশ্চিত ভাবে সে বিপদে পড়িথিব, অসহায় ছুয়া গুড়া খাইবাক পাই নথিবে, অন্ন দেবার তার সহায় সম্ভব নথিব, তেমন পয়সার প্রলোভন পাইকি
ସେ ଆସିକି ମୋ ନାଁରେ ମିଛଟା ଦେଲା। ଆଉ ସେ ମିଛ ପାଇଁ ସେ କିଛି ପଇସା ପାଇଛି, ଆର୍ଥିକ ପାରିଶ୍ରମିକ ପାଇଛି। ମୋର ଜୀବନ ସାର୍ଥକ ହେଇଗଲା, ଅନ୍ତ ମୋ ଜୀବନ ବଦଳ ତ ସେ କିଛି ଦିନ ପାଇଁ, ତାର ଆର୍ଥିକ ସ୍ୱଚ୍ଛତା ଆସିବ, ତାର ପିଲାମାନେ ଟିକେ ଭଲ ଖାଇପାରିବେ। ଏଟା ତ ଏଇଟା ତ ମୁଁ କରିପାରିବି, ମାତୃ ଋଣଟା ଶୁଝିପାରିବି, ମାତୃଜାତି ମୁଁ ତାକୁ ବହୁତ ସମ୍ମାନ ଦିଏ। ତେଣୁ ସେ ଯେଉଁ ମା ଯେଉଁ ଅସହାୟ ଅବସ୍ଥାରେ ପଡ଼ିକିରି ଆସିଛି, ସେ ଅସହାୟତାକୁ ଲକ୍ଷ୍ୟ କରି ମୁଁ ଏ ଶାସ୍ତ୍ରୀଟାକୁ ମଥାପାତି ନେଲି। ଏଇ ସମୟରେ ସେ ସ୍ତ୍ରୀଲୋକ କାନକୁ ମଧ୍ୟ କଥାଟା ଗଲା, ଆଉ ସେ ତ ଭାରି ଦୁଶ୍ଚିନ୍ତାରେ ପଡ଼ୁଥିଲା ଯେ ତ ସନ୍ଥ ଲୋକ, ଏ ତ ଭଲ ଲୋକ, ମୁଁ ସିନା ପଇସା ନେଇକିରି ଆସି କହିଦେଲି, କିନ୍ତୁ ସେ ହଁ କାହିଁକି କହିଲା? ନିଜ ପାଇଁ ସେ ତ ନିଜକୁ ରକ୍ଷା କରିବା ପାଇଁ ସେ ତ ନା କହିପାରିଥାନ୍ତା। ଧୀରେ ଧୀରେ ତା ମନରେ ଗୋଟେ ବିଚାର, ତା ମନରେ ଗୋଟେ ମାନେ ସମ୍ବେଦନଶୀଳତା ଜାଗ୍ରତ ହେଲା। ସେ ଦୌଡ଼ି ଯାଇ କାନ୍ଦି କାନ୍ଦିକିରି କବିରଙ୍କ ପାଦ ତଳେ ପଡ଼ିଲା, କହିଲା ତୁମେ ସନ୍ଥ, ମୁଁ ମିଛ କହିଛି ରଜାଙ୍କୁ, କହିଲା ଆଜ୍ଞା ପଣ୍ଡିତ ମାନେ ମୋତେ ଶିଖେଇକିରି ଏମିତି କରିଥିଲେ। କହିବାର ତାତ୍ପର୍ଯ୍ୟ ହଉଛି, ପରିସ୍ଥିତି ଯେତେ ବି ସଙ୍କଟପୂର୍ଣ୍ଣ ହଉ ନା କାହିଁକି, ଏଇ ଏଇ ପରିସ୍ଥିତିରେ, ଏଇ ପରିବେଶରେ ସୁଖ ବି ଅଛି, ଦୁଃଖ ବି ଅଛି, ଶତ୍ରୁ ଅଛି, ମିତ୍ର ଅଛି, ଏଗୁଡ଼ା ଆମ ସେଗୁଡ଼ାକୁ ମେନିପୁଲେଟ୍ କରିବା, ଏଇ ପରିବେଶ ଭିତରେ ନିଜକୁ ଇଏ ମାନେ ବଞ୍ଚିବା ବଢ଼ିବା ପାଇଁ ଯେଉଁ ଆମେ ମାନେ ପ୍ରଚେଷ୍ଟା କରୁ, ତା ଦୁଇ ରକମ ଉପାୟରେ କରିପାରୁ। ତେଣୁ ଚରିତ୍ରର ଏକ ନାମ ହେଉଛି କ'ଣ, ଚରିତ୍ର ଆମେ କହୁନେ ସ୍ୱଭାବ, ସ୍ୱଭାବ ଚରିତ୍ର, ସ୍ୱଭାବ। ପ୍ରତ୍ୟେକ କର୍ମ ଭିତରେ ଗୋଟେ ଭାବ ଥାଏ, ଗୋଟେ ସମ୍ବେଦନଶୀଳତା ଥାଏ, ଗୋଟେ ଇମୋସନ୍ ଥାଏ। ସେ ଇମୋସନ୍ଟା ନେଗେଟିଭ୍ ହେଇପାରେ, ପଜିଟିଭ୍ ହେଇପାରେ। ତେଣୁ ଯିଏ ପଜିଟିଭ୍ ହିସାବରେ ନିହେ, ଯାର ଇଣ୍ଟେନ୍ସିଟି ଅଫ୍ ଇମୋସନ୍ ଯେତେ ପଜିଟିଭ୍ ହବ, ଯେତେ ସମ୍ବେଦନଶୀଳ ହବ, ତାର ଚରିତ୍ର ସେତେ ମହାନ ହବ, ଆଉ ସେ ପରିସ୍ଥିତିକୁ ଟ୍ୟାକେଲ୍ କରିବାର କ୍ଷମତା ମଧ୍ୟ ତାର ସେତେ ଆସିବ। ଯେ ନେଗେଟିଭ୍ ଇମୋସନ୍ ଯାର ଯେତେ ହବ, ସେ ଚୋର ଅର୍ଥ ପାଇଁ ଚୋରି କରିବ, ମିଛ କରିବ, ଅନ୍ୟ ସାଙ୍ଗରେ ଝଗଡ଼ାଝାଟି କରିବ। ତେଣୁ ଏଇ ଆମେ ପ୍ରତ୍ୟେକ ମଣିଷ, ଆମେ ମଣିଷ ଆମମାନଙ୍କର ଏକମାତ୍ର ଉଦ୍ଦେଶ୍ୟ ହେଉଛି ଈଶ୍ୱର ପ୍ରାପ୍ତି ବା ଦେବଚରିତ୍ର ଲାଭ କରିବା, ଜୀବନକୁ ଉପଭୋଗ କରିବା ଆମମାନଙ୍କର ଏକମାତ୍ର ଉଦ୍ଦେଶ୍ୟ। ସେ ଜୀବନକୁ ଉପଭୋଗ କରିବାକୁ ହେଲେ ପ୍ରଥମ ପ୍ରୟୋଜନ ହେଉଛନ୍ତି ଭାବ। ଭାବଟା କର୍ମ ଉପରେ, ଆମ କର୍ମଟା ବଡ଼ ନୁହେଁ ଯେତେ ଭାବଟା। ଯିଏ ଯେତେ ସମ୍ବେଦନଶୀଳ ହବ ପରିବେଶ ପ୍ରତି, ସେ ସେତେ ମହାନ ହବ। ତେଣୁ ଏଇ ପଣ୍ଡିତମାନେ ଭାବିଲେ ଯେ ବାସ୍ତବିକ କବିର ହୋଇଛନ୍ତି, କବିର ମାନେ ହେଉଛି ମହାନ, କବିରର ଅର୍ଥ ହେଉଛି ମହାନ, ସେ ବାସ୍ତବିକ ମହାନ। ତେଣୁ ଏଇ ସଂସାରରେ ପ୍ରତ୍ୟେକ ମଣିଷ ଆସିଛି, ସେ ନିଜ ନିଜ ଚିନ୍ତାଧାରା, ନିଜ ନିଜ ରୁଚି ଅନୁସାରେ ସେ ତାର ଜୀବନୀୟ ଉପାଦାନ ପୃଥିବୀକୁ ସେ ଉପଭୋଗ କରିବାକୁ ଚାହେଁ। ଠାକୁର ଗୋଟେ କଥା କହିଲେ, ଆଚାର ନିୟମ ମାନବତାଏ ପୂରଣକାରୀ ଯିଏ ଯତ ହଏ, କ୍ରମାନ୍ୱୟ ଛୋଟ ବଡ଼ ସେଇ ହିସାବରେ ସେ ସତ ହଏ। ଯାର ଯିଏ ଆଚାର, ଯାର ବ୍ୟବହାର, ଯାର ସମ୍ବେଦନଶୀଳତା, ଦୟା, କ୍ଷମା, ସହାନୁଭୂତି, ଏଇଗୁଡ଼ା ଯାର ଯେତେ ବେଶୀ ଆର୍ ଯାର ଯେତେ କମ୍, ଯାର ବେଶୀ ସେ ସେତେ ବଡ଼ ହୁଏ, ଯାର କମ୍ ସେ ସେତେ ଛୋଟ ହୁଏ। ତେଣୁ ପ୍ରତ୍ୟେକ କର୍ମ ଆମେ ଯାହା କରୁ ନା କାହିଁକି, ତା ଭିତରେ ଗୋଟେ ସମ୍ବେଦନଶୀଳତା ଥିବା ଦରକାର, ପଜିଟିଭ ଇମୋସନ୍ ଥିବା ଦରକାର। ସେ ଇମୋସନ୍ଟା ଯେତେ ତୀବ୍ର ହବ, ଯେତେ ଇଣ୍ଟେନ୍ସ ହବ, ଇଣ୍ଟେନ୍ସିଟି ଅଫ୍ ଇମୋସନ୍ ଉପରେ ମଣିଷର ଚରିତ୍ର ନିର୍ମାଣ, ଚରିତ୍ର ଏବଂ ଏଇ ପ୍ରକୃତିକୁ ସମାଧାନ, ସମସ୍ୟା ସମାଧାନ କରିବା ଇତ୍ୟାଦି ସବୁକିଛି ସମ୍ଭବପର ହେଇଥାଏ। ଗୋଟେ ଛୋଟ ଗପ ଅଛି, ଜଣେ ରାଜାଙ୍କ ଦୁଇ ପୁଅ ଥିଲେ। ବଡ଼ ପୁଅଟା ଭାରି ଉଦାର, ଭାରି ସମସ୍ତଙ୍କ ସାଙ୍ଗରେ ମିଶେ, ତାର ଅହଙ୍କାର ନାହିଁ, କିଛି ନାହିଁ, ପ୍ରଜାମାନେ ତାକୁ ଭଲ ପାଆନ୍ତି, ସେମାନେ ଜାଁଳା ଥିଲେ। ତେଣୁ ସେ ଭାବିଲେ ମୋ ବଡ଼ ପୁଅକୁ ମୁଁ ରାଜ୍ୟଭାର ଅର୍ପଣ କରିବା, ଛୋଟଟା ଭାରି ଦୁଷ୍ଟ, ଭାରି ଅଭଦ୍ର, ଅନ୍ୟମାନଙ୍କୁ ଅସମ୍ମାନ କରେ। ତେଣୁ ରାଜା ଦେଖିଲେ ଏ ଯଦି ରାଜା ହେଇଯାଏ, ତାହେଲେ ମୁଁ ମାନେ ପ୍ରଜାମାନଙ୍କର ଦେଶର ବହୁତ କ୍ଷତି ହେଇଯିବ ଇତ୍ୟାଦି ଭାବିକି ସେ ଘୋଷଣା କଲେ ଆକୁ ରାଜା କରିବେ। ସାନ ପୁଅ ବିଦ୍ରୋହ କଲା, କହିଲା ଏକା ସାଙ୍ଗରେ ତ ଆମେ ଜନ୍ମିଛୁ, ଗୋଟିଏ ମିନିଟ୍ର ଏପଟ ସେପଟ, ତେଣୁ ଅଧା ରାଜ୍ୟରେ ମୋର ଅଧିକାର ଅଛି। ସେଠୁ ରାଜା ଭାରି ମୁସ୍କିଲରେ ପଡ଼ିଗଲେ, କହିଲେ କଥା ତ ସତ କହୁଛି, ନଦେଲେ ବି ତ ବିଦ୍ରୋହ କରିବ,
সেটু মন্ত্রী সহিত পরামর্শ কলে মন্ত্রী জনে সন্ত ছিলা তাঙ্ক পাখে যাই পচারে কো করা যাব সন্ত গোটে উপায় তাকে দেলে সেটু রাজা সে দুই পুকু ডাকিলে কলে শুণ মু তোমাকে গোটিয়ে স্বর্ণ মুদ্রা দৌছি তোতে গোটে তাকে গোটে এই স্বর্ণ মুদ্রা নেইকি আর দুইটা রুম ঘর দেখাই দেলে সেই এই মুদ্রা নেইকি তুমি এই ঘর গুড়া পূর্ণ করে দিও গোটে গোটে মুদ্রা দেইকি তুমি এই ঘর গুড়া পূর্ণ করে দিও তো সে সান যে পিলা ছিল সে কম কলা সে মানে গোটে স্বর্ণ মুদ্রা দেইকি অল্প আহরি পয়সা বাকি রয়েগলা কতগুড়া কুটা ঘাস এইগুড়াক সব আনিকি লোক মানুষ অনা করেলা দেখি সে ঘরটা পূর্ণ করে দিকে বন্ধ করে দেলা দেখি আরামের বুলু থাকে আর বড় ভাই সে কিছু করুনি সে বি বুলু থাকে যেতবে সাত দিন পরে সময় আসিলা সান দেখুছি ভাই তো কিছু করুনি খালি বুলুছি আচ্ছা মু মোর কাম সাথ দিয়েছি মু নিশ্চয় জিতি যাবি তো সেই সময় সে কে সান কে আগে মো ঘরটা দেখুন তা ঘরটা যেত দেখিদেলে দেখলে সে তো কুটা গুড়াক ঘাস গুড়াক অপরিষ্কার দুর্গন্ধ হচ্ছে সেটু নাক টেকি ঘরটা পূর্ণ অছি কিন্তু কলে ঠিক আছে সে পড়ে আসলে সেটু তারপর বড় যে ঘরটা ছিল সেটা খুলিলে খুলিলা লেখা এই ঘরে কিছু বি নাই গোটে মোমবতী জলুছি গোটে ধূপ দিয়া হয়েছি আর গোটে ভগবানকর গোটে ফটো সেটি রখা হয়েছে তো সেটি প্রথমে যেত সমস্তে দেখলে কলে কাই কিছু তো নাই ঘরটা শূন্য আছে সেটু মন্ত্রী কহিলে ঘরটা শূন্য নাই পূর্ণ আছে ঘরটার মোহক অছি সুগন্ধরে চারিআড়ে ঘরটা পূর্ণ আছে আলোকরে পুরা ঘরটা পূর্ণ আছে আর সর্বোপরি এই যে ভগবানকর ফটো চিত্রটা আছে সে সেটি অছন্তি তেমন ঘরটা সম্পূর্ণ পূর্ণ আছে পূর্ণটা সানর ভি ছিল আর পূর্ণটা ইয়ার ভি ছিল ইয়া ঘরটা শূন্য ছিল তা ঘরটা পূর্ণ ছিল সেটি কইলা না তেমন তার এই যে বিচক্ষণতা সেটা দেখিকি তাকে হি রাজা করা গলা সম্রাটর অধিকারী সে রাজ সিংহাসন অধিকারী পাইলা এই যে সংসার এই সংসারে আমি জন্মিছু খালি হাতে যা পড়ব খালি হাতে এছি শত্রু মিত্র বিষ অমৃত সুখ দুঃখ এগুলা আমি আমার নিজের ভাবনার সৃষ্টি করু কে আমার শত্রু বি না কে আমার মিত্রু বি না কে সুখর কোনসি পরিভাষা নাই বা দুঃখর কোনসি পরিভাষা নাই এসব মানুষের ভাবর তৈরি হুয়ে মু ভাবিলে সুভাষ ভাই জনে ভালো লোক মোর ভাবর সে গোটে ভালো লিঙ্ক চলাইছেন ভাবি নেলি তেমন মু তাকে ধন্যবাদ দেলি অন্য জনে আসি কহিল তুই জানিছ সুভাষ ভাই বহুত বদমাস কেমতি না সে পয়সা খাওছে আর সে কাহি লিঙ্ক চলাইতাম দেখি যে পয়সা খাওছে না মারুছে ইত্যাদি কহিদেলা ভাব বদলিলা বন্ধুত্ব বদলিলা পরিবেশ একা ছিল সেই সুভাষ ভাই অনেক কিন্তু কালি বন্ধু থিলে আজ মো শত্রু হয়ে গেল ঘৃণার পরিণত হয়ে গেল তেমন জীবনকে যে ভাবে তুমি গ্রহণ করব এই প্রকৃতিকে যেমতি ভাব সংবেদনশীলতা যে যত গ্রহণ করে সে সেতে চরিত্রবান রাশিয়ার জনে বিরাট কবি ছিলে টলস্টয় সে বহু ধনী সম্ভ্রান্ত পরিবারে জন্মভূমি বহু ধনী ছিলে কিন্তু সে ভারি নিরহংকারী ছিলে বহু বহি সে লিখিছেন তাঁকর গোটে বহির নাম হচ্ছে রিসারেকশন সে বইটা সে লেখু থাকে তো দিনে সে যাচ্ছেন তা বিষয়ে না সে দিনে যাচ্ছেন গোটে স্টেশনরে ছিড়া হয়েছেন অলগা গোটে স্টেশনকে যাবে সে কেবে ঘোড়া গাড়িতে তাঁকর পরিবারে পাদ চালিকি যাবার নিয়ম নেই সে কিন্তু পাদ চালিকি যাতে তাঁকু সেইপাই বহু গঞ্জনা শুণবাক পড়ে সে তেমনি সে তাঁকর পোশাক পরিচ্ছদ বহু সরল তো এতে সরল যে লোক ভাববে এটা গোটে মূর্খটা এটা গোটে কুলি মজুরি আমি বি হয়েথায় তো স্টেশনরে ছিড়া হয়েছেন ট্রেন পাই গোটে স্ত্রী লোক ধাই আসল কলা এ বাবু এ কুলি শুণ তো টলস্টয়কে কুছে শুণ তো না কোণ হল আজ্ঞা না এই যে বিল্ডিংটা ঘরটা দেখা যাচ্ছে না এই ঘরটার চিঠিটা পৌঁছে দিয়া মু তোতে পাঁচ টাকা দেবি সেটু কল হ্যাঁ দিও যে দৌড়ি দৌড়ি গলে যাইকি তা চিঠিটা দিয়ে আসলে আসিকি পৌঁছিছেন এই সময় গোটে উচ্চপদস্থ কর্মচারী আসি সেই স্টেশনরে পৌঁছিলে টলস্টয়কে দেখিকি সে পুরা তাঁকু অভিবাদন দেলে নমস্কার কলে
আউ মানে বহুত সম্মান দেখি তা সে কথা কথা কইলে বিনয়ের সহিত সে স্ত্রীর উপরে ছেড়াইছে পয়সা দেব বলে সেটু সেইবার দেখিলা যে এত বড় অফিসার ইয়া সঙ্গে কথা হচ্ছে তো পচারি কে নাই হচ্ছেন লিও টলস্টয় খোলা এই টলস্টয় মু কলি আঙ্কু জন কুলি ভাবিকি মু তাকে চিঠি দেওয়া পাই পঠাইলি সেটু টলস্টয় সে আসি ক্ষমা মাগিলা কলে আজ্ঞা মোর ভুল হয়েছি আপনার মু মানে গোটে ভুল ভাবলি কুলি ভাবিকি মু আপনার প্রতি অপমান করেছি মতো ক্ষমা করব কলা ক্ষমা কথা নেই তুমি মতো যে পাঁচ টাকা দেব কইতো সেইটি আগে দিও কলা আজ্ঞা মতো লজ্জিত করতে নি পাঁচ টাকা আপনার দেখি মু লজ্জিত কলা না মু কাম করেছি মো পারিশ্রমিকটা মতো নেওয়া পড়ব এই হয়েছেন টলস্টয় প্রত্যেক মানুষের জীবনরে তার আচার আচরণে এভাবে কতগুলা গ্লোয়িং পয়েন্ট অছি যা জীবনকে মোহনীয় করে দিয়ে সেই লিও টলস্টয় থরে রিসারেকশন বলে বই গোটে লেখুলে তো সেই বইটা রুশরে গোটে বড় নদী অছি ভলগা রিভর ভলগা সেই ভলগা নদীর গোটে বিরাট পোল অছি আর সেই যে নায়ক যে হিরো সেই ভলগা নদীর পোল উপর তলকু ডিয়া মারিকি আত্মহত্যা করেছে তার প্লটটা ছিল ইয়া তেমনি সে যাই ভলগা নদী পাখু যাই দিনবেলে সেটার সে পোলরে যা আসবা করতে রাতে হলে সেটা বন্ধ হয়ে যায় আহকে ছাড়বাকে দিয়া যায়নি সেতবে সৈন্য মানে জগিছে এ যাই যাইকি সে তার প্লট সে মজি যাই কোটু ডিয়া মারিব তেমনি সে ভাবুচার এবং সে ভাবু ভাবু সে পোল উপরে কিছু দূর উঠি যাই সন্ধ্যা হয়ে যাই এই সময় রাস্তা বন্ধ হয়ে গলা তো যে জগি ছিলে যে জগিবা সৈন্য মানে আসছিল দেখলে গোটে লোকটা পোল উপরে উঠুছি সেটু তাকে দৌড়ি গলে দৌড়ি যাই তাকে কৌশি প্রকার বুলে আনলে আর তাকে বহুত গালি দেলে অকথ্য ভাষায় বদমাস চোর তাকে বাঁধ বাঁধি পকাইলে সেটু কলে তু কন করুল তাকে পচারলে সে এত আত্মস্থ সে এত ভাবে মজি যাই তাঁর হিরো কু নেই চিন্তা করছেন কলা মু তাকে বঞ্চাই পারলিনি মরিগলা কলা রে মরিগলা তো তাহলে মনুষ্যকে পেলে দেলু ঠেলে দেলু নাকি মারিদেল গোটে মনুষ্য কলা রে ইয়ে তো খালি চোর নুহে বদমাস নুহে গোটে মনুষ্যকে ঠেলে দিয়েছে দিকে তাকে খুঁজুছে আর তাকে অকথ্য ভাষার বাঁধি নেই থানায় পৌঁছে দেবে যেতবে থানায় পৌঁছিলা থানা বাবু যেত তাকে দেখলে কলে আজ্ঞা কোণ হল আপনার অবস্থা ভাই ইয়াকে কাই বাঁধিছ না কলে আজ্ঞা বদমাসটা গোটে লোক মারি দিয়েছি মর্ডর করে দিয়েছি সেটু কলে কোণ আজ্ঞা না হ ঠিক কুচার মু বঞ্চাই পারলি তাকে বহু চেষ্টা কলি সেটু কলে কোণ আপন মারবে মানুষ কোণ হয়েছি সেটু শেষে কহিলেন না কথাটা হচ্ছে কোণ জাঁচ যে বহিটা আমি যেটা লেখুছি সে আত্মহত্যা করে হিরোটা আর সে ভলগা নদীর ইয়ে আত্মহত্যা করতে তো সেইপা সে প্লটটা সেটি লেখুতল তো সেই তাকে বঞ্চাই পাবার চেষ্টা করে বঞ্চাই হলানি সেটু কলে ছাড়ি দিও ছাড়ি দিও এই হচ্ছেন মানে মানুষ যেতবে গভীর সংবেদনশীলতার জীবনকে দেখে সে কবি হুয়ে তা ভিতর কাব্য রচনা হুয়ে সে বহুত কিছু করে পড়ে জীবনরে তাকে বাঁধি নিয়ে গলা অকথ্য ব্যবহার কলা কিন্তু সে এভাবে ভাবে সে আত্মনিবর্জিত হয়েছেন যে সে অপমান গুড়া মধ্যে সে খাতির করে না তেমনি মানুষকে বড় হওয়া হলে সংবেদনশীল হওয়া পড়ব পরিবেশ প্রতি ক্ষমা দয়া এইগুলা তাকে প্রদর্শন করা পড়ব সেইপা সে পৃথিবীর এতে মহান হয়ে যাইছেন মোর মনে অছি থরে বিজুবাবু আসছিলে এটুকু গোটে মিটিং করা এটি আমার জনতা দল সেতবে কিছু লোক থাকে মোর বন্ধু জনে থাকে মিটিং হয়েছিল আমার সৎসঙ্গ পছপটে গোটে পড়িয়ারে 30-40টি লোক আসিলে আর বিজুবাবু যে লুগাটা পিঁধিছিলে সেটা ময়লা তো সে তো প্রায় 27 বর্ষ ধরিকি ইয়ে শাসনরে সে বাহার করে দিয়া গলা যাহা বি হো তো থরে যেতবে ইলেকশন আর গোটে ইলেকশন সেতবে আসলে ইলেকশন ক্যাম্পেন করা বড়বিলকু লোক প্রচুর যাই তাকে দেখবা কিন্তু সে ঠিক সময় আসিপারে টিকি দেরি হয়ে গেল সন্ধ্যা হয়ে থাকে আমি যাই পৌঁছিলু বিজুবাবু আসলে আসিক স্টেজে পৌঁছিক কলে কি রে সম্ভাষণটা লা কি রে সব ভালো অছ তো মু আসিপারে সন্ধ্যা হয়ে গেল তুমি যাও দেরি কর না যে যার ঘরক পড়ে যাও সন্ধ্যা হয়েছে শীত বি লাগব তুমি ঘরক যাও চিৎকার কলে আপনার কিছু কুহতু আপনার কিছু কুহতু আমি আপনার মুহর শুণবাকে চাহু কলা মু কি কহবি তুমি তো সমস্তে জানো মু আসি
ভোট মাগিবা পাই মতে টিকে ভোটটা দেব তুমি যাও যাও সময় তা কিছু বি কইলেনি তারপরে তলকু ওলে আসিলে স্টেজ তলকু ওলে আসিকি কেতে লোক সঙ্গে ভেট করবাকে চাহুছেন গোটে বুড়িটা সেটি বসিছিল কলা কি মাসি তু তোর এত বয়স হল কেমতি আসলু চালিকি আসলু কল হ কোম্পাই আসলু না তোতে দেখবা পাই সে কইছে তোতে দেখবা পাই না মতে দেখবা পাই তুই তো এত দূর আসছি যা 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 ঘরকু পড়া থা হয়েছি শীত হয়েছি মতো দেখিলু না হ বাবা দেখিলি তু সে খালি হাত তা উপরে আঁসি দৌছায় কলে যা যা পড়ে যা এই যে দৃশ্যটা এই দৃশ্যটা আমি কেবে ভুলি পারবুনি কথাটা সে কহিলে মনীষ তো বহুত কথা কুহে বহুত রকম সুন্দর ভাবে অলঙ্কার দিকে কুহে কিন্তু কথাটা বহুত কম ছিল কিন্তু প্রত্যেকটি মনীষের হৃদয়কে স্পর্শ করেছিল কারণ তা ভিতরে সত্যতা ছিল তা ভিতরে ইন্টেনসিটি ছিল তারপরে ইমোশন ছিল ভাব সংবেদনশীল ছিল তেমন গোটিয়ে কথারে প্রত্যেকটি মনীষের হৃদয় কে কে কাঁদিবাকে মধ্য লাগিলে তেমন এই হচ্ছে তার চরিত্র তার কর্ম এই ইহারি ভিতর দিকে ব্যবহার দিকে আচার নিয়ম মানবতায় পূরণকারী যে যত হয় ক্রমান্বয়ে ছোট বড় সেই হিসাবে সে তো হয় তেমন এই যে মহাপুরুষ যেমানকে আমি আজ পূজা করু যে মানে ঐতিহাসিক কিংবদন্তী হয়েছে বিজুবাবু চালি যাবে বহুত প্রাইম মিনিষ্টার আসবে কিন্তু বিজুবাবু সে কিংবদন্তী পুরুষ হয়ে রয়েছে রজত শর্মা যেতবে তাঁকু থরে ডাকি দিলে সে আদালত তাঁকু যে হুয়ে বিজুবাবু সে প্রশ্ন পচারে যে আপন তো জনে কিংবদন্তী পুরুষ অসংখ্য যোগ্যতার আপন অধিকারী কাহি আপন এতদিন ধর মানে মানুষ মানে আপনার দূরেই দেলে আপনার ভোট দেলেন সে গোটে কথা কহিলে যে তু সিনা তু তাকে কহিলে তু কহিলে যে তুমি সিনা কহছ রজত যে মোর যোগ্যতা আছে বহুত কিছু আছে কিন্তু প্রত্যেক মানুষের আউ গোটে বি ব্ল্যাক পয়েন্ট থাকে অযোগ্যতা থাকে যে গুণ পাই যেটা মানুষ মো পাখে চাহুলে সেইটা মু পূরণ করে পারলে কাহি বিরুদ্ধে পদে কথা কহিলে তেমন মানুষের যোগ্যতা তার আচার ব্যবহার তার আচরণ তার স্বভাব সব কিছু প্রস্ফুটিত হুয়ে তার কর্মর মাধ্যমে তার চিন্তার মাধ্যমে যে আমার ডক্টর রাজেন্দ্র প্রসাদ সেতবে সে রাষ্ট্রপতি নিয়ে সে সেতবে গোটে নেতা ছিল এবং সমস্ত বহু শ্রদ্ধাভাজন লে সে এলাহাবাদ কু আসি এলাহাবাদ গোটে লিডার পত্রিকার এডিটর লে চিন্তামণি মিশ্র বলে তাঁকু আসছেন তাঁকর গোটে মানে ইয়ে করা আর্টিকেল ছপাইবাই সন্ধ্যা সময় হয়ে যাই সেই সময় আসছেন বর্ষা হল বর্ষার ভিজি গলে ভিজিকি যে যাই পৌঁছলে সে দারোয়ান কহলে যে যা বাবুকে দিয়ে দেব চিঠিটা সে বাবুকে যেত যাই দেলা সে সেতবে চিন্তামণি মিশ্র ভীষণ ব্যস্ত লে সে টেবুল উপরে থইদে বলি কহিলে সে থইদেলে সে তাঁকর কামরে লাগিলে ঘণ্টে বিচি গলা যেতবে হঠাৎ তাঁকর সে চিঠিটা পাইলে সেটা কার্ডটা দেখিলে ডক্টর রাজেন্দ্র প্রসাদ সে ব্যস্ত হয়ে গলে কারণ এই কি কা ভুল কলি গোটে ঘণ্টা তাঁকু অপেক্ষা করবে কহিলে সে ব্যস্ত হয়ে দৌড়লে কলাই সে যে বাবু আসলে কুয়াড়ে গলে কলা এটি তো ছিল তো সে দেখুছেন দূরে শীত লাগুছি নিয়া জড়ুছি টিকা শীত পাই সে নিয়া জাড়ি গোটে উহাটার সেটি রাজেন্দ্র প্রসাদ সেকি হচ্ছেন কপড়াটা সেকুছেন সেটু কলে এইটা দেখ হয়েছিল সেটু সে বিশ্বাস করে পারলে এ তো সেকুছেন কপড়া শুকাউছেন তথাপি যে দৌড়ি যাই পাখুছে তো গলে কলে আজ্ঞা মোর ভুল হয়েছি মু আপনার ঘণ্টে অপেক্ষা করবাকে কহিলে কলে আপন ঠিক কলে কিছু অসুবিধা নেই মোর মু ভিজি যাইলে আপনার ঘণ্টে অপেক্ষা করবাকে কহিলে মতো ভাল করেদেলে মু সেই সময় সেই সুযোগটা নিয়ে মো লুগাটাকে শুকাই পারলি পরিস্থিতি দেখুন অন্য লোক হলে বিরক্ত হয়েতা মু এত বড় লোক মতো অসম্মান করছি মো মানে মতো ডাকিলানি কিন্তু সে বিনয়ের সাথে কলা না ব্যস্ত হবার কিছু নেই আপনার এই যে ঘণ্টে মতো সময় দিলে এই সময় ভিতরে মো লুগাটিকে শুকি গলা এই হচ্ছেন রাজেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ তেমন সে পরবর্তী সময় প্রেসিডেন্ট হয়েছিল অসংখ্য গুণর অধিকারী সে নিরহংকার
মুড়ি সেতবে নিরঙ্কার হয়ে ঠাকুর যেত কুহতি মুড়ি মহংটা যেতবে মিলে যায় মনুষ্য সেতবে সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়ে যায়। তেমনি যা পাখে অহংকার অছি যা পাখে ছলনা অছি কপটতা অছি সে যেতে চালাক যেতে ধূর্ত যেতে ধনী যা হোক না কিন্তু সে জীবনের সুখ পায় না তা পাখে সমাজ কিছু পায় না। কিন্তু যেকোন বিপরীত অবস্থার মধ্যে যে মহৎ লোক সে কেবল তার সুটিকু দেখে এবং সেইটাই তার চরিত্রের মহানতা। তেমন এই যে আর্য সমাজের প্রতিষ্ঠাতা যে ছিলেন স্বামী দয়ানন্দ, স্বামী দয়ানন্দ যেত তাঁর কিছু লোক তাকে কোণ কলে তাকে বিষ দিয়ে হত্যা করা চেষ্টা কলে, তো সেই সময় জন লোক তাঁর পানরে গুয়ারে বিষ দিয়ে দেলা। যেত বিষ দিয়ে দিয়েছে সে গুয়াটাকে যেত খাইলে পানটাকে যেত খাইলে জানিলে এটা কটু স্বাদ হয়েছে, দৌড়ি গলে গঙ্গারে মুহ ধুয়ে দেখলে পড়ে আসলে কিছু বি কহিলে নাই। তো সেই সময় সেটি গোটে জজ বসি থাকে, তো সে জজ যেত বসেলা সে কে কী মুহটা টিকি বিকৃত হচ্ছে আসে কিছু কু না। পরবর্তী সময় জনা পড়লে তাকে বিষ দিয়া হয়েছিল ধরা পড়লা, সে কাহি কিছু কহি না, কথাটা লিক হয়ে গেল যেতবে সে জজ আসিক কহিলেন যে আজ্ঞা ছমাস চালিগলা। জজ আসি কহিলেন আজ্ঞা তাকে শাস্তি দিলি, জেল দণ্ড দিয়ে দিলি, আপনার বিষ দিল, তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কলে তো তাকে জেল দিয়ে দিল, মতো টিকি পচারল কলা এটি পচারিবার কোণ আছে, কলা দেখ মু সন্ন্যাসী মু প্রত্যেক লোকের মঙ্গল কামনা করিবাক আসছি, মু প্রত্যেক লোকের ভালোটিকু দেখিবাক আসছি, যে দুস্থ যে বুঝি পারে না যে মূর্খ যে অসহায় তাকে জ্ঞান দিয়ে আচার ব্যবহার দিয়ে তাকে শিক্ষা দিয়ে মু তাকে মনুষ্য করিবাক আসছি সামর্থ্য করিবাক আসছি। তেমন ভুল তো সে ভুল, সে অসহায়, সে নিজের জীবনকে বুঝেনি, তা মানে জীবনের পরিভাষা তা পাখে নাই, তো সে বুঝেনি, সেইপা সে অবুজটাকে বুঝাইবা মোর কর্তব্য, মু জনে সন্ন্যাসী তেমন মোর কর্তব্য হচ্ছে সমস্ত স্নেহ করা। আ সে জনে হচ্ছে নর পিসাচ বা সে জনে নিষ্ঠুর প্রকৃতির লোক, সে যদি তার প্রকৃতিটা ছাড়ি দিয়ে পারা না মোর বিনা দোষে মতো সে বিষ দিয়ে আসবা মানে কোনসি প্ররোচনার হোক অর্থ পাইক হোক মতো বিষ দেবাকে আসলা, সে তার কাম করিগলা, মু মোর কাম করবি, মোর কাম ক্ষমা দেওয়া, আর তার কাম হচ্ছে নিষ্ঠুরতা প্রদর্শন করা, মনুষ্য হত্যা করা ইত্যাদি। বড় দুঃখ প্রকাশ কলে, তেমন এই যে আজ সমাজের বড় হয়েছেন, যে শ্রেষ্ঠ হয়েছেন কেবলমাত্র তাঁর সেই চরিত্র বলে, তাঁর আচার ব্যবহার বলে, সেই তো গোটে কুহযাই যে মানি ইজ লস্ট সামথিং ইজ লস্ট, হেলথ ইজ লস্ট, মানি ইজ লস্ট, নথিং ইজ লস্ট, পয়সা যদি হজি যায় কিছু হয়নি, কুড়ি আসলে আসবার সম্ভাবনা আছে, হেলথ ইজ লস্ট, সামথিং ইজ লস্ট, ক্যারেক্টার ইজ লস্ট, এভরিথিং ইজ লস্ট। তুমি যা পাখে চরিত্র নাই সে বঞ্চিবার কায়দা জানে না, সে কৌশল জানে না, সে বঞ্চিবার উপাদান পায় না, সেইপাই সে ভিখারী হুয়ে, নরহত্যাকারী হুয়ে, লুণ্ঠনকারী হুয়ে। আর যে বঞ্চিবার কায়দার শিখিছেন সে মহামানবরে পরিণত হুঁতে, প্রত্যেক কর্ম ভিতরে, প্রত্যেক কর্ম ভিতরে সংবেদনশীলতা যার যেতে বেশি সেই সেতে মহান হয়ে যায়। তেমন এই যে পৃথিবী এ গোটে রঙ্গমঞ্চ, নোটের মতো চল ওরে তুই ভবরঙ্গ মঞ্চ মাঝে, নোটের মতো চল ওরে তুই ভবরঙ্গ রঙ্গ মঞ্চ মাঝে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে কর অভিনয় তেমনি ধাঁজে। আমি গোটে রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চরে আমি গোটে গোটে অভিনেতা, অভিনয় করিবা, টু প্রজেক্ট আওয়ার সেলফ, অভিনয় মানে টু প্রজেক্ট আওয়ার সেলফ। কোনসি গোটে লেখা যেতবে হুয়ে নাটক যেতবে মঞ্চস্থ করা যায় সেতবে ক্যারেক্টার গুড়া সিলেকশন করা যায় এবং সেই ক্যারেক্টারটা রোল করিবা পাই ডাইরেকশন তাকে দিয়া যায় বহু ভাবরে। সেমতি আমি গোটে গোটে অভিনেতা, আমি মনুষ্য, আমার কর্তব্য আছে, আমার গন্তব্য আছে, আমার গন্তব্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। আমি এই মানবীয় গুণর, বিভিন্ন মানবিক গুণের পরিপ্রকাশ করে জীবনকে উপভোগ করা আমি আসিছি এই প্রতি, আইপা আমার অধিকার আছে। আমি চাইলে দেবতা হইপারু, আমি চাইলে রাক্ষস হইপারু, আমি নরপিসাচ হইপারু, আমি সেই যে চন্দন যে ইয়ে অছি বিরাপ্পান হইপারু,
आमे चाहिले रत्नाकर हेइ परबो आ रत्नाकर भी जदि चाहे से वाल्मीकि हेइ परबो तेणु रत्नाकर हेबार भी आम पाखे स्कोप अच्छी आल्मीकि हेबार मध्य आम पाखे स्कोप अच्छे केवल मात्र भावर एपट सेपट चंडाशोक रु अशोक हेबार संभावना अच्छे तेणु प्रत्येक मनुष्य तार निजर अधिकार अच्छी से भगवान तक से अधिकार दे चाहिए से जहाँ चाहिए से चाहिए ईश्वर मध्य हो पार तेणु यही से केवल चरित्र माध्यम आचार व्यवहार माध्यम से सब किसी हो पाए गोटे छोट घटना को मोर वक्तव्य शेष करमेरिकार गोटे ये सहर हूँ वाशिंगटन जर्ज वाशिंगटन ना से सुहाट बसी से वाशिंगटन थी गोटे दरिद्र पर आसीथिले चासी पर अमेरिकार प्रेसिडेंट हेले प्रेसिडेंट बहुत होती किंतु से गोटे किंबदंती पुरुष से प्रत्येक मनीष जिते से रिक्सारे जाऊे बस रे जाऊे स्टेशन रे छिड़ा होते मनीष सागर कथा होते तार नाम पचारे पिला छुआ केमती अच्छी कि रोग अच्छी सब कथा से बुझे मेमोरी पावर बहुत थी तो से समस्त अधिकांश लोक को चिन्हती एवं जिते से प्रेसिडेंट हेले जिते से प्रेसिडेंट हेले प्राय देढ़ लक्ष चिठी तक से जो लोक मान सहित तार भलमंद कथा भी पचारूले कथा को एत स्नेही थे जिते से शुणला से लोक तो प्रेसिडेंट है तेनाली पोस्ट कार्ड प्राय देढ़ लक्ष चिठी आते देढ़ लक्ष चिठी आसिकन पहुँचला जिते पीए कहले कह समस्त प्रत्येक मनुष्य को चिठी रिप्लाय दि एवं केते गुड़ा नाम से देखिले नाम गुड़ा पढ़ी मन थी ये स्टेशन में देखा से भी सी उल्लेख कर तार स्त्री गोटे रोगग्रस्त थी ताको चिठी लिखे तो स्त्री किमती अच्छा किसी साज्य प्रयोजन अच्छी तेल तू मो पाक आसबु मु तथा यथासाध्य साज्य करी तेणुता ना जॉर्ज वाशिंगटन ना वाशिंगटन सहर हो गला तेणु प्रत्येक मनुष्य भितर असंख्य योग्यता अच्छी असंख्य विभूति अच्छी वैभव अच्छे ताको निज चरित्र आचार आचरण माध्यम जे जेते व्यवहार कर पारे से भाव तार जीवन को उपभोग कर पारे से भाव से देवत्व आड़क गति कर अधिकार अच्छे से कहुची आम को से मोर दुख पाई दायी से मोर सुख पाई दायी से गोटे कथा अच्छी जे न अयंजना सुख दुख हेतु न देवात्मा ना ग्रह कर्म काल मन परम कारण मामनती संसार चक्र परिवर्तित मोर सुख पाई कई दायी नुह कि मोर दुख पाई मध्य कई दायी नुह मुँ दायी सुख पाई मुँ दायी दारिद्रता पाई मुँ दायी मो मु मो सब दायी काल गंड कई काल दंड कई काहू न मारा हरई धर्म बल बुद्धि विचारा काल दंड बा ए देवता कई क्या शास्ति दिएनि जिते बड़े मनीष दुर्भाग्य आसे भितर विपद आसे अनाटन अच्छे दुर्भाग्य आसे से निजर पाई से धर्म बल बुझला बुझी जाए स्वरूप को से हरई दिए तार आचरण को से विकृत जिते करदिए धर्म पथर जो अलग आड़ को चली जाए से काल गभरे पड़े से कथा हो वर्ल्ड इज नाइ द रिवार्ड नर पनिशमेंट इट इज ओनली कन्सिक्वेन्स भगवान क्या पुरस्कार दिखती नहीं क्या से अभिशाप दिखती नहीं केवल मात्र निजर कर्म से कर्म ही तार कन्सिक्वेन्स तार कर्म माध्यम देकर आचरण माध्यम देकर से सुख पाए दुख पाए तेणु सुखर कौन परिभाषा नहीं दुखर कौन परिभाषा नहीं सुखर भितर देखिए दुख आसे आ दुखटा पुणी सुखरे परिणत हुए तेणु सुख आ परिभाषा तार सम जो यूनिभर्सल कौन टर्म नहीं यूनिभर्सल टर्मिनोलोजी आसे नहीं सुख आप जो सुख मोपाई से दुख हो पाए आप जो खाद्यटा खराब भल मोपाईटा मोपाई मान पूरा घृणत हो पाए तेणु सुख दुखर कौन परिभाषा नहीं सुख मस्ती विरक्त मुनि रेकांत जीवित न चंद्रस्व सुखम किंचित न सुखम न चंद्रस्व सुखम किंचित न सुखम चक्रवर्ती न सुखम अस्ति विरक्त मुनि रेकांत जीवित चंद्र मध्य सुखी नुहे
চক্রবর্তী মধ্যে রাজ চক্রবর্তী মধ্যে সুখনীয়, তাহলে সুখীকে যে নিজের স্বরূপে অবস্থান করে, যে নিজের স্বরূপ জানে, নিজকে যে বিচার করে, পরিস্থিতি উপর যে সর্বদা সচেতন, যা ভিতরে সংবেদনশীলতা আছে, সেই একমাত্র সুখী, সেই একমাত্র সুখ প্রাপ্তি সম্পদ সব কিছুর অধিকারী হয়ে পারে। তেমনি মনীষর সর্বাপেক্ষা বড় সম্পদ হচ্ছে তার চরিত্র, সেই চরিত্র মাধ্যমে সে রজা হইপারে, সম্রাট হইপারে, সন্ত হইপারে, ভিখারি হইপারে, ডকাইত হইপারে। তেমনি এই হচ্ছে চরিত্র মহিমা, মতো বিশেষ কিছু জানে না। তেমনি মোর এইটি বক্তব্য শেষ করছি। সমস্তে খুশিরে রুহন্তু, আনন্দরে রুহন্তু। সভা সবাইকে মু ধন্যবাদ দৌছি। মু বহুত চিন্তারে পড়ে যাইছিলি যে মু কোন কইবি, এত বড় বড় সবু এত সুন্দর ভাবে কইছেন, মু কোন বক্তব্য রাখি, কিন্তু ঘাবড়েই গলি। যাহা বি হোক, ভুল ছিলে মতে ক্ষমা করবে। সমস্তকে মু পুনি মোর জয় গুরু। জয় গুরু। আজ্ঞা, বহুত বহুত ধন্যবাদ। ମୁଁ ଆପଣଙ୍କ ବିଷୟରେ ଆଉ କ'ଣ କହିବି? ଆପଣ ତ ଯେଉଁ ଅନୁଭୂତିର କଥା କହିଲେ, ସେ ଅନୁଭୂତି ହିଁ ଆମକୁ ଚାରିତ୍ରିକ ଜ୍ଞାନ ପ୍ରଦାନ କରିଛି। 80 ବର୍ଷ ବୟସ ଭିତରେ ଯେତିକି ଅନୁଭୂତି ଆପଣଙ୍କର ହେଇଛି, ବିଭିନ୍ନ ଉଦାହରଣ ଦେଲେ, ଖାଲି ଭାରତୀୟ ନୁହେଁ, ବହିର୍ଭାରତୀୟ ଉଦାହରଣ ମଧ୍ୟ ଦେଇ ଆମମାନଙ୍କୁ ଦେଇଛନ୍ତି। ମଣିଷର ଚରିତ୍ର ମଣିଷକୁ ବୁଝାଏ, ସେ କେତେ ସେ ଦେବତା ଅର ସେ ନର ଅର ରାକ୍ଷସ। ଏ ଚରିତ୍ର ହିଁ ମଣିଷକୁ ଦେବତାରେ ରୂପାନ୍ତରିତ କରିଦିଏ, ସେଇ ଚରିତ୍ର ମଣିଷକୁ ବିନାଶ କରିଦିଏ, ରାକ୍ଷସ କରିଦିଏ। ଏ ଚରିତ୍ର ନଥିଲେ ତ ମଣିଷ ଜୀବନଟା ତାକୁ ସର୍ବଶ୍ରେଷ୍ଠ ପ୍ରାଣୀ ବୋଲି ଆମେ କେବେ ବି ଗଣିବା ନାହିଁ, କାରଣ ଚରିତ୍ର ହିଁ ତା ଜୀବନର ପ୍ରକୃତ ଅଳଙ୍କାର। କିନ୍ତୁ ଆମେ କଳିଯୁଗରେ ଆମ ଚରିତ୍ର ଅଳଙ୍କାର ବୋଲି ଭାବୁଛୁ, ଅର୍ଥ ମାନ ଯଶ କୋଠା ବାଡ଼ି ଗାଡ଼ି ଇଏ ନଥିଲେ ଆମକୁ କେହି ସମ୍ମାନ ଦେଉନାହାନ୍ତି ବା ଆମକୁ କେହି ପଚାରୁନାହାନ୍ତି। ଆକୁ ଆମେ ଭାବୁଛୁ ଏଇ ହେଉଛି ଆମର ମୁଖ୍ୟ ଚରିତ୍ର। ଆମେ ସାଧୁ ସନ୍ଥ ହେଇ, ସାଧୁ ସନ୍ଥଙ୍କ ଆଚରଣ କରିବା, ସାଧୁ ସନ୍ଥଙ୍କ ଭଳି କିଛି କର୍ମ କରିଲେ ମଧ୍ୟ ଆମକୁ ଲୋକ ପଚାରୁନାହାନ୍ତି, ସମ୍ମାନ ଦେଉନାହାନ୍ତି, କାରଣ ଆମ ପାଖେ ଭୌତିକ ବିକାଶ କିଛି ଆମର ହେଇନି। ତେଣୁ ପ୍ରଭୁଙ୍କ ଦରବାରରେ ସେ ମଣିଷକୁ ଯିଏ ଗଠନ କରିବା ପାଇଁ ଆସିଛନ୍ତି, ସେ ଦୟାମୟ ଦୀନବନ୍ଧୁ ଦୈତାରୀ କଳିଯୁଗରେ ଏ ନର ରୂପରେ ଆସିଛନ୍ତି, ପ୍ରତ୍ୟେକ ମଣିଷକୁ ପରିବର୍ତ୍ତନ କରିବା ପାଇଁ। ପରିବର୍ତ୍ତନ କିପରି? ନା ପରିବର୍ତ୍ତନ ହେଲେ ହିଁ ତ ଚାରିତ୍ରିକ ପରିବର୍ତ୍ତନ ଆସିବ। ସେ କେତେବେଳେ ଆସିବ? ନା ଯେତେବେଳେ ଏ ମଣିଷଟି ସବୁ ବନ୍ଧନରୁ ମୁକ୍ତ ହେଇ, ସେ ତାଙ୍କରି ବନ୍ଧନରେ ଯେତେବେଳେ ବାନ୍ଧି ହେଇଯାଏ, ସେ ଜାଣେ ଏ ବିଶ୍ୱର ମାଲିକ ହିଁ ଜାଣେ, ଯାହା ଯୋଗୁଁ ଆଜି ଏ ବିଶ୍ୱ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ସୃଷ୍ଟି ହେଇଛି, ଏ ଜଳ ସ୍ଥଳ ବନ ଗିରି ଆକାଶ ଏ ବୃକ୍ଷ ଲତା ସବୁକିଛି ତାଙ୍କର, ତାହା ଭିତରେ ଯେତେ ପ୍ରାଣୀ ଅଛନ୍ତି ସେ ଭିତରେ ମୁଁ ହେଉଛି ମନୁଷ୍ୟ, ସର୍ବଶ୍ରେଷ୍ଠ ପ୍ରାଣୀ, ମୋତେ ସେ ଜନ୍ମ ଦେଇଛନ୍ତି, ଆଉ ମୁଁ ତାଙ୍କରି ଅଧୀନ ହେଇ ରହିବି, ତାଙ୍କୁ ଭଲ ପାଇବି, ତାଙ୍କର ମନଲାଖି ମଣିଷ ହେବି। ଯେତେବେଳେ ମଣିଷ ତାଙ୍କ ପ୍ରତି ସମର୍ପିତ ହୋଇଯାଏ ଏବଂ ସେଇ ଜନ୍ମଗତ ଅଧିକାର, ଯେତେବେଳେ ଜନ୍ମରୁ ସେଇଭଳି ଚରିତ୍ର ଥିବା ପରିବାରରେ ଯେଉଁ ବ୍ୟକ୍ତିମାନେ, ଯେଉଁ ପରିବାରରେ ତାଙ୍କର ସମସ୍ତେ ସେଇ ପ୍ରଭୁଙ୍କୁ ବିଶ୍ୱାସ କରନ୍ତି, ଭଗବାନଙ୍କୁ ବିଶ୍ୱାସ କରନ୍ତି, ଭଗବାନଙ୍କର ନୀତିନିୟମ ଅନୁସାରେ ଚାଲନ୍ତି, ସେଠି ସେ ଜନ୍ମରୁ ଚରିତ୍ର କ'ଣ, ଭଗବାନ କିଏ, ମନୁଷ୍ୟ ଜନ୍ମ କ'ଣ, ମଣିଷ ହବା ଦରକାର କିପରି ହବା ଦରକାର, ସେଭଳି ଶିକ୍ଷା ଯଦି ସେ ବାଲ୍ୟ ଅବସ୍ଥାରୁ ଶିକ୍ଷା କରେ, ତାହେଲେ ତାର ଚାରିତ୍ରିକ ପରିବର୍ତ୍ତନ ନିଶ୍ଚିତ ହବ, ଏଥିରେ କୌଣସି ସନ୍ଦେହ ନାହିଁ। ଆଉ ମଣିଷକୁ କେତେବେଳେ ତାର, ଆଜିକାଲି ମଣିଷ ଯେତେବେଳେ ଜୀବନରେ ଗତି କରେ, ଅନେକ ବାଧାବିଘ୍ନ ଆସିଥାଏ। ଆମେ ଯେମିତି ରାସ୍ତାରେ ଗଲାବେଳେ ଖାଲ ଢିପ ଉଠାଣି ଗଡ଼ାଣି ଆସେ, କିନ୍ତୁ ମଣିଷ ଜୀବନରେ ତାର ଜନ୍ମରୁ ଶେଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଅନେକ ଖାଲ ଢିପ, ଦୁଃଖ ଯନ୍ତ୍ରଣା ଅନେକ କିଛି ଆସେ, କେତେକ ପରିସ୍ଥିତି ମଧ୍ୟ ମଣିଷକୁ ପରିବର୍ତ୍ତନ କରିଥିଲେ, ସେ ପରିସ୍ଥିତିର ଶିକାର ହେଇକି ମଣିଷ ମଧ୍ୟ ତାର ଚରିତ୍ରର ପରିବର୍ତ୍ତନ ହେଇଯାଏ। ସେ ପରିସ୍ଥିତିକୁ ମୁକାବିଲା କରିପାରେ ନାହିଁ ମଣିଷ। ଯେମିତି ଦାଦା କହୁଥିଲେ, ଗୋଟେ ଉଦାହରଣ ଦେଇକି, ଜଣେ ପିଲା, ଜଣେ ତାଙ୍କର ପୁତ୍ରର ସାଙ୍ଗର ବାପା ଅଭିଭାବକ ଜଣେ ଆସି
টিকে কথা শুনে আসি রাগি যাই কি বাড়াইয়া পেয়ে আসিলে কারণ ভাবিলে মো পুকু কে বাড়াই দিয়েছি গোটে পরিস্থিতি আসিলা সে ভালো হোক বা মন্দ গোটে বিশেষ কিছু হয়নি পুয়ের পোড়া হাত ভাঙ্গি যাইনি কিছু নাই কিছু হয়নি সেই ভিতরে গোটে মানুষ তা ভিতরে রাগ আসি যাচ্ছি ইয়া হয়ে গেল সে হয়ে গেল কালি সকালে গোটে কোণ প্রকার ঝগড়া হয়ে গেল মো ভাই কি পিটি পকাইছি মো মুখ পিটি দিয়েছি মোর কে চুরি করে নিয়ে যাইছি মোর কে মো নাঁরে কি বিপদ কহি দিয়েছি এইভাবে ভাবনা যেত মানুষ ভিতরে আসে তার মানসিক পরিবর্তন হয়ে যায় সাংে সাংে ক্রোধ আসে ঘৃণা আসে কেতবে কোণী জিনিস দেখলে লোভ আসে তেমন প্রবৃত্তি গুড়ি মধ্যে মানুষকে তার পরিবর্তন করে দিয়ে কেতবে যেকোনি প্রবৃত্তি তা ভিতরে পশি যায় সে তাকে তার চরিত্রকে সেইভাবে চরিত্র গঠন করে দিয়ে কেতবে চোর করে দিয়ে লোভরে কেতবে কামরে কাম প্রবৃত্তি করে দিয়ে কেতবে বিভিন্ন প্রকার চরিত্র প্রবৃত্তি বিভিন্ন প্রকার চরিত্র পরিবর্তন করে কিন্তু এ সব প্রবৃত্তিকে দমন করে মানুষ যেতবে সে তাঙ্কর সহ যোগযুক্ত হয়ে থাকে পরমাত্মা সহ পরমা পরমপিতা সহ কোণী প্রবৃত্তিকে তাকে কোণী রাস্তা নেই পারি কোণী চরিত্রকে পরিবর্তন করে পারবনি কারণ সবু সময় তার সেই মন থাকবে মু তাঁরি সন্তান মু তাঁরি কর্ম করছি তাঁরি পাই জন্ম হয়েছি আউ সে মো সহ অনেক মু যা বি করছি সে দেখুম জাঁচান আউ মু সে ভাবতুনি যে মো পাখে সে সবুলে সূক্ষ্ম শরীরে অনেক এই ভাবনা নিয়ে মানুষ যেত গতি করে সে তার চরিত্র কু সহজরে পরিবর্তন মানে যদি বা সাময়িক পরিবর্তন হয়ে থাকে সে কিছু নুহ সাগে সাগে সে তার প্রভুকে জাবুড়ি ধরি থাকে তাকে যেতে বাধা বিঘ্ন মধ্যে টলি পারি বা চরিত্রের কলঙ্ক লগাইবাকু সে কেবে দিয়ে না কিন্তু আমি আজ সেভাবে মজবুত বৃক্ষ হইনু যে কি যেতে ঝড় বতাস আসলে বি আমি উপুড়বু না আমি তো সাধারণ পবন টিকি হলে উপুড়ি যাচ্ছি টিকি গোটে কোণ ঘটনা ঘটি গেলে আমার চরিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে কিন্তু আমি সেভাবে কাহিকি হইপারুনু আপছরে কারণ কোণ না আমার ভালো পাইবা আমার ভক্তিভাব আমার নিষ্ঠাভাব আমার চিন্তা চেতনা এবং আমার প্রভুঙ্কর নাম অহর জপ করা সেতিকি সুদৃঢ় হয়নি বা সেতিকি মজবুত হয়নি যা ফলে আমাকে সাধারণ পরিস্থিতি মধ্যে পরিবর্তন করে দেছি এ মনকু পরিবর্তন করে মনুষ্যকু কোণী কুপথকামী করে তার চারিত্রের কলঙ্ক বই দেছি এই মানুষ ভগবান হয়ে যাচ্ছি এই মানুষ কেতবে লোক শৈতান হয়ে যাচ্ছে এই মানুষ গোটে মানুষের জীবন রক্ষা করছে এই মানুষ মধ্যে আগে জীবনকে মারি দেছি অর্থ লোভরে বা নিজের স্বার্থহানি হলে কারণ এই মানুষের পিখে কেতে প্রকার চরিত্র অছি আ ভিতরে শৈতানর চরিত্র অছি আ ভিতরে ভগবানের চরিত্র অছি কেউ চরিত্রকে অবলম্বন করব ভগবান চরিত্র শৈতান আইদর ভগবান নলে শৈতান দুইটা কথা তেণু যে ভগবানকে অনুসরণ করে থাকে ভগবানের রাস্তায় চালি থাকে সেইভাবে সুচরিত্রবান হয়ে সমাজের গঠি হচ্ছে নারী হোক বা পুরুষ হোক কিন্তু যে ভগবান অবলম্বন করে নাই নিজ স্বার্থমুখী হয়ে চালি থাকে জীবনের তার চরিত্র কেতবে কেউ মুহূর্তে কেউভাবে চরিত্র হোক আতবে কেউ প্রকার শৈতান হয়ে সমাজের গড়ি সমাজটাকে ধ্বংস বিধ্বংস নিয়ে যাব সে নিজে জাঁপারে তেমন প্রকৃতরে পরমপ্রেম সেই দয়াময় দীনবন্ধু আসছেন প্রত্যেক মানুষকে সদ্বুদ্ধি সদ্জ্ঞান সৎমন্ত্র প্রদান করে তার চরিত্রে পরিবর্তন করে মানুষের দেবতার রূপান্তরিত করে সারা বিশ্ববাসীকে এক বার্তা দিয়ে সমস্ত মনুষ্যর দেবতা করা আমি আসন্তু তাঁকু অনুসরণ করা অনুকরণ করা তাঁক সহ যোগযুক্ত এই দৃঢ় মন নেই আমি যদি তাঁকু অনুসরণ করে আমি যে অবস্থায় থাকে আমি ভিকারী হয়ে থাকে গরিব ধনী হয়ে থাকে আমি যা বি যেতবে পদপদবী থাকে কিন্তু আমি কোণী কুপ্রভাব লোভ বা প্রবৃত্তি আমি টলাই পারবনি কারণ আমি সেই মহাদ্রুম বৃক্ষকে আমি জাবুড়ি ধরিছু যে বৃক্ষকে ধরে চরিত্রের উৎস যে সোর্স অফ ক্যারেক্টর ই সোর্স অফ নলেজ সোর্স অফ ডেভোশন আডহারেন্স আমি তাঁকু ধরিছু আমি কেহ টলাই পারবেনি আমার চরিত্র সবু জায়গায় সম্পূর্ণ ভালো চরিত্র হয়ে রহব আমি বিশ্বের যে জায়গায় যে পরিস্থিতিতে যে কর্মরে যে বৃত্তিরে যা বি করু থাই না কাহি সবুলে প্রভু আমি সবুলে ধরি রকিথিবে আমি সেই প্রভুকে ধরি আমার চরিত্রকে এক সুন্দর চরিত্র গড়ি তোলা আমি দেখি হাজার হাজার কোটি কোটি লোক পরিবর্তন হয়ে যাবে এভাবে মহামানব হয়ে আমি গড়ি উঠবা তাহলে প্রভু সেই দিন হসি হসি আশীর্বাদ বর্ষণ করবে ইহা হচ্ছে মোট প্রভু পাখে একান্ত প্রার্থনা দাদা এত সুন্দর ভাবে আজ চরিত্র উপরে বিভিন্ন উদাহরণ দিয়ে কিন্তু মো পাখে ভাষা নেই প্রভুঙ্ পাখে প্রার্থনা করে 80 বর্ষ বয়সের দাদা মধ্যে আজ সে বলাণী শ্রীমন্দির যে সৎসঙ্গ শ্রীমন্দিরে সবুলে রয়েছেন সবুলে তাঁকর সে প্রভুঙ্কর কর্ম করা
ପ୍ରଭୁଙ୍କ କର୍ମରେ ଲାଗି ରହିଛନ୍ତି। ତା ଭିତରେ ଅନେକ ଲୋକଙ୍କୁ ଚିକିତ୍ସା ହୋମିଓପ୍ୟାଥିକ ଚିକିତ୍ସା ମାଧ୍ୟମରେ ମଧ୍ୟ ଅନେକ ଦୁର୍ଭାଇ ଓ ମାଆମାନେ ବାହାର କୌଣସି ସବୁ ପେସେଣ୍ଟମାନଙ୍କୁ ମଧ୍ୟ ସେ ସାହାଯ୍ୟ କରୁଛନ୍ତି। ଏଭଳି ତାଙ୍କ ଭିତରେ ଯେଉଁ ପ୍ରଭୁଙ୍କ ପ୍ରତି ଭଲ ପାଇବା ରହିଛି, ଯେ ପ୍ରଭୁଙ୍କର କଥା କହିବା, ପ୍ରଭୁଙ୍କର କର୍ମ କରିବା, ଏବେ ବି ସୁଦ୍ଧା କେଉଁ ଦିନ ବି ସେ ଟଳି ନାହାନ୍ତି। ଆଜି ଯେ ବହ୍ଲାଣି ଶ୍ରୀମନ୍ଦିର ତାଙ୍କରି ତତ୍ତ୍ୱାବଧାନରେ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ମଧ୍ୟ ସେ ଚାଲୁଛି। ସେ ସବୁବେଳେ ସେ ଜାଗ୍ରତ ହେଇ ରହିଛନ୍ତି, କେତେବେଳେ ବସନ୍ତି ନାହିଁ, ସବୁବେଳେ କିଛି ନା କିଛି କର୍ମ କରନ୍ତି। ଏଇଭଳି ଭାବପ୍ରବଣତା, ଏଭଳି ବ୍ୟକ୍ତିତ୍ୱ, ଏଇଭଳି କର୍ମପ୍ରବଣତା ତାଙ୍କ ଭିତରେ ପ୍ରଭୁ ସେମିତି ସୃଷ୍ଟି କରିଥାନ୍ତୁ। ସୁସ୍ଥ ସବଳ ନିରୋଗ ରହି ଆମମାନଙ୍କୁ ଏମିତି ଆସି ତାଙ୍କ ଜ୍ଞାନରୁ, ତାଙ୍କ ଅଭିଜ୍ଞତା, ତାଙ୍କର ବିଭିନ୍ନ ସେଇ ଜ୍ଞାନରୁ ଆମକୁ ଟିକେ ଟିକେ ବିନ୍ଦୁ ବିନ୍ଦୁ ଦେଇ ଆମମାନଙ୍କ ଭିତରେ ଅଜ୍ଞାନତା ଅନ୍ଧକାର ତାକୁ ଦୂରୀଭୂତ କରି ସେ ପ୍ରଭୁଙ୍କ ପାଖରେ ଆହୁରି ଆଗେଇ ନେଇଯାଆନ୍ତୁ। ଏହା ହିଁ ମୋର ପ୍ରଭୁଙ୍କ ପାଖେ ଏକାନ୍ତ ପ୍ରାର୍ଥନା। ପରିଶେଷରେ ଦାଦା ଏବଂ ତାଙ୍କ ପରିବାରର ସମସ୍ତଙ୍କର ମଙ୍ଗଳ ନିମନ୍ତେ ମୁଁ ପ୍ରଭୁଙ୍କ ଶ୍ରୀପୟରେ ପ୍ରଣାମ ଜଣାଉଛି। ଧନ୍ୟବାଦ ଦାଦା। ଜୟ ଗୁରୁ।